মাশা আর বিয়ারের জাদুর বনভ্রমণ। একদিন সকালে মাশা খেলার ছলে বনে ঢুকে পড়ল। খেলা করতে করতে হঠাৎ সে একটি ছোট্ট ঝিলের কাছে এসে দাঁড়াল। ঝিলের পানি ঝকমক করছিল আর তার ভেতরে যেন রঙিন আলো নাচছিল। মাশা অবাক হয়ে বলল, আরে এ তো জাদুর পানি মনে হচ্ছে। ঠিক তখনই পিছন থেকে বিয়ার এসে হাজির হল। সে গম্ভীর গলায় বলল, মাশা, সাবধানে থেকো, এটা সাধারণ ঝিল নয়, এটা জাদুর বনকে রক্ষা করে। কৌতূহলী মাশা পা ভিজিয়ে দিল, আর তখনই চারপাশে আলো ছড়িয়ে পড়ল। হঠাৎ একটি ছোট্ট পাখি এসে বলল, ধন্যবাদ মাশা, তুমি আমাদের জাদুর শক্তি জাগিয়ে তুলেছ। কিন্তু দুষ্টু শিয়াল আমাদের জাদুর ফল চুরি করতে চাইছে, তোমাদের সাহায্য দরকার। মাশার চোখ বড় বড় হয়ে গেল। অ্যাডভেঞ্চার, আমি রাজি। বিয়ার একটু চিন্তিত হলেও মাশার সাথে রওনা হল। দুজন মিলে বনের ভেতর দিয়ে গিয়ে শিয়ালের গুহা খুঁজে পেল। মাশা চুপি চুপি ঢুকে শিয়ালকে ফাঁকি দিয়ে ফল নিয়ে বেরিয়ে এলো। আর বিয়ার তার বড় গম্ভীর গর্জনে শিয়ালকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। অবশেষে তারা জাদুর ফলটি আবার ঝিলের পাশে রেখে দিল। সঙ্গে সঙ্গে বন আলোয় ঝলমল করে উঠল। পাখি, খরগোশ আর কাঠবিড়ালিরা গান গাইতে শুরু করল। মাশা খুশি হয়ে বলল, কি মজা, আবারও আমরা দিনটা বাঁচালাম। বিয়ার হেসে মাথা নাড়ল। তুমি সত্যিই এক দুষ্টু কিন্তু সাহসী মেয়ে মাশা। এরপর তারা দুজন মিলে জাদুর বনে দারুণ এক পিকনিক করল। মায়া ও বিয়ারের গল্প। এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার মায়া। মায়া ছিল খুবই কৌতূহলী আর দুষ্টু। সে জঙ্গলে ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসত। একদিন মায়া খেলতে খেলতে অনেক দূরে চলে গেল, আর তখনই সে পথ হারিয়ে ফেলল। হঠাৎ করেই সামনে দেখা গেল এক বিশাল গুহা। ভেতরে ঢুকতেই সে দেখতে পেল এক বড় বাদামি রঙের ভাল্লুক। তার নাম ছিল বিয়ার। প্রথমে মায়া একটু ভয় পেল, কিন্তু বুঝতে পারল বিয়ার একেবারেই খারাপ নয়। বিয়ার মায়াকে গরম দুধ খেতে দিল, আর মায়া তার জন্য গান গাইল। ধীরে ধীরে দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। মায়া প্রতিদিন নতুন নতুন খেলা বানিয়ে বিয়ারের সঙ্গে খেলত। কখনো লুকোচুরি, কখনো বল খেলা, কখনো আবার মজার রান্না। বিয়ার সব সময় মায়ার দেখাশোনা করত, যেন সে কষ্ট না পায়। আর মায়া বিয়ারকে খুশি করার জন্য নানা দুষ্টুমি করে হাসাত। একদিন জঙ্গলে তীব্র ঝড় উঠল। গাছ ভেঙে পড়তে লাগল, পাখিরা ছুটে গেল। মায়া ভয় পেয়ে কাঁদতে শুরু করল। তখন বিয়ার তাকে নিজের বড় শক্তিশালী থাবার ভেতর ঢেকে রাখল। ঝড় থেমে গেলে মায়া হেসে বলল, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। তারপর থেকে মায়া আর বিয়ার আর কখনো একে অপরকে ছেড়ে থাকেননি। জঙ্গল ভরে উঠল তাদের হাসি আর খেলার শব্দে।